ইনভার্টারে ম্যাক্সিমাম বিল লাগবে 70 থেকে 120 টাকা ম্যাক্সিমাম। 2N5 GDEN নতুন মডেল, এটা গতকালকে আসছে মাত্র। বাসার নিচ পর্যন্ত আমার ডেলিভারি, হোম ডেলিভারিটা ফ্রি, একদম ফ্রি। আমাদের কোনো ভ্যাট নাই, কোনো ভ্যাট দেওয়ার দরকার নেই আমাকে কোনো আমার মূল এমআরপির উপর 21% ডাবল ডোর ডিডি ইনভার্টার। ইভেন দ্যাট এটা হচ্ছে টাচ, টোটালি টাচ। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের পার্টস ওয়ারেন্টি, 4 বছর হোম সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস আর 1 বছর রিপ্লেসমেন্ট। অবশ্যই আমার কাছ থেকে পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। এবং আজকে কিন্তু আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ফ্রিজের ওপর। বর্তমানে যদিও শীতকাল চলতেছে, গরমে কিন্তু ফ্রিজের অনেক চাহিদা থাকে। আর এই শীতকালীন কিন্তু আপনাদের হচ্ছে ফ্রিজ কেনার জন্য একটা আদর্শ সময়, কারণ আপনারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। এর জন্য কিন্তু আমরা চলে আসছি সাফওয়ান ইলেকট্রনিক্স। আমাদের সাথে মেহেদি ভাই আছে, দেখতে পাচ্ছেন। তো ভাই, আপনারা তো স্পেশাল ডিসকাউন্ট দিতেছেন। জি। আর শুনলাম যেটা ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি, আর ঢাকার বাইরে মাত্র 1000 টাকা কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা, সো ভিউয়ার যারা কিনা ফ্রিজ কিনতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। ওয়ালটনের মোটামুটি যতগুলো মডেল রয়েছে সবই তো অ্যাভেলেবেল। সব অ্যাভেলেবেল আছে। আচ্ছা, মানে ওয়ালটন বলতে সাফওয়ান ইলেকট্রনিক্সে আসতেই হবে। সাফওয়ান ইলেকট্রনিক্সে ড্রয়ার ছাড়া ফ্রিজগুলো সব অ্যাভেলেবেল আছে আমাদের। আচ্ছা, তো ওয়ালটনের ফ্রিজ যারা কিনতে চাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা ভিডিওর মধ্যে বলবো। যারা চ্যানেলে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এরকম সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আশা করি ভিউয়ার যে যেখান থেকে ভিডিওটা আজকে ওপেন করেছেন সবাই ভালো রয়েছেন। আজকে কিন্তু আমরা ওয়ালটনের একটা অফিসিয়াল শোরুম বলা চলে, আমরা কিন্তু চলে আসছি সাফওয়ান ইলেকট্রনিক্সে। ওয়ালটনের A to Z ফ্রিজ এবং অন্যান্য সকল প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আজকের এই সুন্দর শপটাতে। ভাই, লোকেশনটা একটু বলে দেন। আমাদের লোকেশন হচ্ছে সায়দাবাদ ধলপুর রোড, 64/2 ধলপুর, সায়দাবাদ। এটা হচ্ছে সবচেয়ে ইজি হবে হচ্ছে সায়দাবাদ কমিটি সেন্টার থেকে যদি আসে বউবাজারের উল্টো সাইডে বা বউবাজারের ওইখানে এসে কেউ ফোন দিলেই আমরা যা রিসিভ করে নিয়ে আসবো। আমি যেভাবে আসলাম মানে জনপদটা, হ্যাঁ, জনপদ মোড় থেকে কমিটি সেন্টারের দিকে যে রোডটা মাঝে বউবাজার ছাড়া একটু সামনে বাজাজ শোরুমের 3টা শোরুম আগে যদি জনপদ মোড় থেকে আসে, আর ধলপুর কমিটি সেন্টার দিক থেকে আসলে বাজাজ শোরুমের 3টা শোরুম পরে। আচ্ছা ভিউয়ার্স, যারা কিনা ফ্রিজ কিনতে যাচ্ছেন আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ কত পার্সেন্ট ভাই বলে দিই তাহলে। আসলে অনেকেই আমাদের একটু আমি ইন্টারাপ্ট করি, আমাদের অনেকেই আছে যারা আমাদের খুব ব্যবসায়ী ভাইয়েরা অনেকেই আছে যারা কাছে অনেক বেশি পার্সেন্ট দিচ্ছে। আসলে এটার মধ্যে একটা অনেক কিছু থাকে, বাট ব্যাপারটা হচ্ছে যে মূল এমআরপির উপর 21% খুব কম মানুষই দেয়। বলবো না যে দেয় না, খুব কম মানুষ, এটা হাতে গোনা কয়েকজন, 2 থেকে 3 জন আছে। তাদের মধ্যে আজকে আমাদের শোরুমটা আমি বলবো না, আছে অনেকে আছে ভ্যাট অ্যাড করতেছে, অনেক কিছু অ্যাড করে 22% 23% দিচ্ছে। আমাদের কোনো ভ্যাট নাই, কোনো ভ্যাট দেওয়ার দরকার নেই আমাকে কোনো আমার মূল এমআরপির উপর 21% আপনার ব্লগ দেখে যারা আসবে। বাট এখানে কন্ডিশন হচ্ছে অবশ্যই আপনার ব্লগের নাম বলতে হবে। আচ্ছা, আর আরেকটা হচ্ছে আপনার ব্লগের মাধ্যমে যারা আসবে 21% তো থাকবেই, বাসার নিচ পর্যন্ত আমার ডেলিভারি, হোম ডেলিভারিটা ফ্রি। আর ঢাকার বাইরে যারা আসবেন তাদেরও কোনো সমস্যা নেই। জাস্ট 1000 টাকা কুরিয়ার করার মাধ্যমে আমরা আপনার তার জেলায় বা তার যে জায়গাটায় সে থাকবে ওইখানে সুন্দরবন কুরিয়ার বা এসএ পরিবহনের মাধ্যমে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। আচ্ছা, অর্থাৎ তার হাতে পাওয়ার আগ পর্যন্ত দায়িত্ব সব আপনার? হ্যাঁ, দায়িত্ব সব আমার। তার হাতে পাওয়ার আগ পর্যন্ত জাস্ট 1000 টাকা কুরিয়ার খরচটা আমাকে বিকাশ করবে, কোনো টাকা আমাকে পে করার দরকার নেই, বুকিং মানি দিবে, বাকিটা উনি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবে। আচ্ছা ভিউয়ার, যারা কিনা ওয়ালটনের ফ্রিজ কিনতে চাচ্ছেন এক্সক্লুসিভ অফার অর্থাৎ 21%, আপনি ওয়ালটনের ওয়েবসাইটে যাবেন, এই ফ্রিজটা পছন্দ হয়েছে 21% মাইনাস করবেন, তারপর ভাইকে বলবেন আমাকে ফ্রিজটা দেন। না, ওয়ালটনের ওয়েবসাইট থেকে যদি অনেক সময় এখানে হয় কি আমাদের ভিউয়ার্সরা ওয়ালটন ওয়েবসাইট দেখে অনেক সময় ছবি দেয়, ওয়ালটনের যে লেটেস্ট মডেলগুলো ওইগুলো দেখা যাচ্ছে যে ওয়েবসাইটে এখন বর্তমানে নাই। 2021-এর মডেলগুলো অ্যাভেলেবেল, বাট আমাদের কাছে 2022-এর মডেলগুলো অ্যাভেলেবেল আছে। আর হ্যাঁ, এক্স্যাক্টলি, হোয়াটসঅ্যাপে ইমোট থেকে আমি হোয়াটসঅ্যাপে বেশি অ্যাক্টিভ থাকি। আমাকে কেউ যদি কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক দেয় আমি অবশ্যই তাকে রেসপন্স করব। আর ভুলভ্রান্তি আমার হতে পারে কথার মধ্যে, সবার কাছে আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, ভুলভ্রান্তি হতে পারে কোথাও কথায়, হয়তো বা প্রাইস একটু ভুলভ্রান্তি হতে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে সব প্রাইসগুলো আমাদের মুখস্থ থাকে না, আমরা ল্যাপটপ দেখে বলি, আমাদের ওয়েবসাইটে ঢুকে বলি, আমরা কখনো নিজেরা মন গড়া রেট কখনো দেই না। সবসময় আমাদের ওয়েবসাইটে যে রেট
সেটা থেকে ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট আমরা দেওয়ার ট্রাই করি। আচ্ছা ভিউয়ার, যারা কিনা ফ্রিজ কিনতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর তো ভাইয়া তাহলে শুরু করি, প্রথমে কোনটা দেখবো আজকে? প্রথমে আমার যত ব্লগ আছে, যত আমার ভিউয়ার্সরা আছে, তাদের সবাই একটু ইউজ টু হয়ে গেছে, সবসময় আমি ছোট থেকেই শুরু করি। আজকে একটু ডিফারেন্ট করার ট্রাই করছি, আজকে বড় থেকে শুরু করব। আজকে বড় থেকে শুরু করব হচ্ছে আমার শোরুমের সবচেয়ে মানে কি বলবো এটাকে, আমার শোরুমের সবচেয়ে আমার পছন্দনীয় ফ্রিজ, আমার ড্রিম ফ্রিজ, যেটা আমার নাই, যেটা আমার নিজের নাই, আমার শোরুমে আছে, আমার বাসায় নেই, নেওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। আল্লাহ হ্যাঁ আল্লাহ রহমত করলে এইটা আছে। এটা হচ্ছে 5F3 GDEL মডেল। এটা হচ্ছে ডাবল ডোর ডিডি ইনভার্টার, ইভেন দ্যাট এটা হচ্ছে টাচ, টোটালি টাচ। আসলে আমাদের ভিউয়ার্সরা এতটাই স্মার্ট, তাদেরকে আসলে ডেফিনেশনটা ওরকম ভাবে বলে দেওয়ার দরকার নেই। তারা আসলে একটু গুগল করলে টোটালটা আমাদের থেকে আরো বেটার জানবে। তারপরে বলে এটার অনেক ফিচার। এটা হচ্ছে নন ফ্রস্ট একটা ফ্রিজ, ইনভার্টার, 5 স্টার রেটিং দেওয়া আছে, আর টাচ সিস্টেম। আর এটা হলো 563 লিটার একটা ফ্রিজ, যেটা নেট গ্রোথ হচ্ছে 501 লিটার। ভিতরটা যদি দেখেন ভিতরটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির, আলট্রা প্রিমিয়াম যেটাকে আমরা বলি, আলট্রা প্রিমিয়াম। সো এখানে দেখেন আপনার চাচের আপনার 6টা ক্যাবিনেট আছে নর্মালে। এটা হচ্ছে ডিপটা দেখেন অনেক বড়, আসলে দেখতে দেখা যায় ছোট, দেখেন অনেক বড়, পুরো হাতটা আমার ঢুকে যাচ্ছে। সো এইটা আমাদের কাছে আছে, এটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 92,990 টাকা। এটা আফটার ডিসকাউন্টে 23,600 বা 700 সামথিং আসবে। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি অবশ্যই ফ্রি। দেখা যাচ্ছে 92,990, মানে 10 টাকা কম 93,000 টাকা। সেটা আপনি 73,000 টাকা, 73,600 বা 700 সামথিং এ পাচ্ছেন। এক্সাক্টটা তো আমাদের আসলে মনে থাকে না, বলবো আপনি জাস্ট 21% হ্যাঁ এক্স্যাক্টলি। তাহলে দেখা যাচ্ছে যে আপনার 20,000 টাকা কম। কোম্পানি কিন্তু আমার বলে না 20,000 টাকা আপনি কম দেন। অবভিয়াসলি আমি আমার ভিউয়ারদের জন্য করতেছি, আমার ভিউয়াররা হ্যাঁ এক্স্যাক্টলি। এটা আছে, এটার মধ্যে আরেকটা মডেল আছে 6A9, ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, 601 লিটার। ওইটা আসলে আমার ছিল কিছুক্ষণ আগে, ঘন্টা দুয়েক আগে সেল হয়ে গেছে, দ্যাটস ওয়াই আমি ওটা এখন দেখাতে পারছি না। বাট 6A9 সবাই একটু ওয়েবসাইটে গিয়ে দেখবেন, আমার কাছে আছে। কারো দরকার হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমি অবশ্যই তাদেরকে ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ। তারপরে আমরা দেখবো হচ্ছে 2N5 GDEN নতুন মডেল। এটা গতকালকে আসছে মাত্র। 2N5 GDEN মডেলের একটা ফ্রিজ, হ্যাঁ আপনার 316 লিটারের। এটা দেখেন আপনি, আসলে এটা প্রিন্টটা দেখে যে কেউ পছন্দ করবে, অপছন্দ করার কিছুই নাই। আর হচ্ছে এটা আপনার এটার মধ্যে এটা নন ইনভার্টার একটা ফ্রিজ। এটা যদি ভিতরটা দেখি 316 লিটার, ভিতরটা দেখলে ভিতরটাও মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। হ্যাঁ ওপরে ডিপ, আমার কাছে সব ডিপ হচ্ছে ওপরে ডিপ নিচে নরমাল। আমার কাছে ড্রয়ার কোনো ফ্রিজ নাই, কেউ দয়া করে ড্রয়ার ফ্রিজ ছিল আমাকে লজ্জা দিবেন না। আমার কাছে ড্রয়ারের কোনো ফ্রিজ নেই, আমি রাখি না। এখন অনেকেই বলতে পারে আপনি কেন রাখেন না, আসলে ড্রয়ার ফ্রিজগুলা রাখি না, স্পেসিফিক কিছু কারণও আছে। আর দেখা যাচ্ছে একটু বরফটাও বেশি হয়, স্পেসটা কম থাকে, দ্যাটস ওয়াই রাখি না। আমার কাছে ড্রয়ার ছাড়া সব সবার চাহিদাই থাকে হচ্ছে ড্রয়ার। হ্যাঁ এটা আফটার ডিসকাউন্ট, এটা হচ্ছে 42,990। এটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 33,962 টাকা। আচ্ছা এটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা পেয়ে যাবেন 21% ডিসকাউন্ট দিয়ে 33,962 টাকা। তারপরে আমরা দেখবো হচ্ছে 2E0 GDEL মডেল। দেখেন ডিজাইনটা আসলে অনেক সুন্দর। এটা আমার এখানে অনেকগুলো সেল, প্রত্যেকটা আমার কাছে গ্লাস ডোর ছাড়া কোনো ফ্রিজ নাই, প্রত্যেকটা ডিজাইনই আছে। আর হচ্ছে এখানে আপনার এটা হচ্ছে 250 লিটার, যারা মিডিয়াম ফ্যামিলির মধ্যে বা একটু মিডিয়ামের মধ্যে বড় ফ্যামিলি, তাদের জন্য এটা ঠিক আছে। এটা 50-50 ফ্রিজ। এটা নরমালটা ডিপটা দেখেন অনেক বড়, যারা কিনা হচ্ছে 50-50 হ্যাঁ 50-50 চাচ্ছেন তাদের জন্য এটা। চমৎকার ভিতরের ইয়েটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা প্রচুর স্পেস পাবেন। হ্যাঁ এটা প্রাইস পড়ছে হচ্ছে 40,490। এটা পড়বে আফটার ডিসকাউন্ট 32,000 টাকার মতো। আচ্ছা 40,000 থেকে 32,000 টাকা, বিশাল ডিসকাউন্ট, বিশাল 21%। বাট 21%টা অনেকেই দেখা যাচ্ছে যে অনেকদিন পরে ফোন দিলেন, বা দেখা যাচ্ছে যে এটা কিন্তু অবশ্যই শর্ত প্রযোজ্য, কারণ আমাদের কাছে যতটুকু স্টক আছে কোম্পানি আমাকে যতক্ষণ দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু 1% দিতে পারবো। অনেকেই হ্যাঁ না গরমকালে না, আমাকে 10 দিন পর বললে আমার কাছে যে স্টক গুলো আছে, আমার এই শোরুমটা দেখেই যে স্টক জাজ করা যাবে না। আমার গোডাউন 3 থেকে আমার গোডাউনে প্রত্যেকটা মডেল ফ্রিজ অ্যাভেলেবেল আছে, যতক্ষণ পর্যন্ত আছে আমি দিতে পারবো। আর দয়া করে কেউ, সবাইকে জাস্ট এটা একটা রিকোয়েস্ট, কেউ কালার চেয়ে আমাকে লজ্জা দিবেন না, কারণ অনেকেই বলে ভাই এইটার মধ্যে এই কালার দেন, ভাই আমার কাছে নাই। আমার কাছে কোম্পানির লেটেস্ট মডেলে যে কালারগুলো আছে,
যে কালারগুলো কোম্পানি আমাকে দিচ্ছে আমি দিতে পারবো। কোম্পানি যেগুলো আছে সেগুলো দিবে। আপনারা কাস্টমাররা অনেক সময় আমাদের কাছে কালার চায়, বা কালার হয়তো ওনাদের একটা চাহিদা থাকে, একটা অধিকার বোধ নিয়েই চায়, বাট আসলে আমার কাছে না থাকলে আমি তো দিতে পারবো না। আপনারা যেভাবে আমাদের কাছে কালার চাইতে পারেন, আমরা ওইভাবে কোম্পানির কাছে কখনোই কালারের কথা বলতেই পারি না। সো কাইন্ডলি সবাই লিটারের দিকে একটু, লিটার আর স্পেসিফিকেশনের দিকে একটু সবাই আপনি কনভার্ট করার ট্রাই করেন, কালারটা মেজরিটি না দিয়ে। তারপরে আমি ট্রাই করবো যে কালারটা প্রয়োজন সেই কালারটা এনে দেওয়ার। এরপর একটা দেখতে পাচ্ছি গ্রে কালার। হ্যাঁ, গ্রে কালার, সিলভার কালার। এটা 2D4 GDEL, এটা হচ্ছে 244 লিটার একটা ফ্রিজ, 220 লিটার। এটা হলো আপনার দেখা যাচ্ছে যে এটাও 50-50 ফ্রিজ। এটাও ভিতরটা অনেক বড়, অনেক মিডিয়ামের মধ্যে অনেক বড় আপনার চমৎকার ফ্রিজ। আর ভাই অনেকে প্রশ্ন করে এনার্জি সেভ হবে? হ্যাঁ, এনার্জি সেভিং হবে। এখানে আরো কিছু কথা আছে। এটা হচ্ছে আপনার, আমি প্রাইসটা বলে নিই তারপর বলছি। এটা হচ্ছে 38,790, এটা 21% ডিসকাউন্ট, এটা আসবে হলো 30,700 মতো, মাত্র 30,700 টাকা। হ্যাঁ, চমৎকার ফ্রিজ, একটা চমৎকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আর এখানে কথা হচ্ছে যে অনেকেই বলতেছে ওয়ারেন্টি গ্যারান্টি। এই গ্রেডের প্রোডাক্টে যে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো থাকে ওয়ালটনে, আমি সবগুলোই দিব। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের পার্টসের ওয়ারেন্টি, 4 বছর হোম সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, আর 1 বছর রিপ্লেসমেন্ট অবশ্যই আমার কাছ থেকে পাবেন। মানে অফিশিয়াল ওয়ারেন্টি যেটা সেটা, হ্যাঁ, 100% অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই পাবেন। যা থাকে ইভেন আপনার যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নেবেন। এরপর দেখবো হচ্ছে 3B0 GD XX এর। আসলে এই ফ্রিজটা আপনার কি বলবো, এই ফ্রিজটা সবচেয়ে রানিং ফ্রিজ আমার শোরুমের মধ্যে, সবচেয়ে বেশি বিক্রিত হচ্ছে 3B0 মডেলগুলো, বেশি বিক্রিত ফ্রিজ। আমি এই জন্য এইগুলো একটু হাইলাইটটা বেশি করি। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি। এটা হলো 341 লিটার। এটা অলমোস্ট 50-50 ফ্রিজ বলা যায়। এটা আপনি যদি দেখেন, এটা ভিতরটা মানে একদম মোটামুটি বড় ফ্যামিলির জন্য, 8-9 জনের ফ্যামিলির জন্য ফেয়ার এনাফ একটা ফ্রিজ। এটা ফ্রোস্ট, নন ফ্রোস্ট না। এইটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা কালারটা খুব ডিফারেন্ট, কফি কালারের মধ্যে, কফির মধ্যে একটা ফ্লাওয়ার শেড, খুবই সুন্দর। এটা খুব রানিং প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 45,290 টাকা। এটা 36,000 সামথিং আসবে আফটার ডিসকাউন্ট। 36,000 সামথিং, হ্যাঁ, সামথিং। যেহেতু এটা ইনভার্টার টেকনোলজি, মোটামুটি বিল কিরকম আসবে? এটা ইনভার্টারে ম্যাক্সিমাম বিল আসবে 70 থেকে 120 টাকা ম্যাক্সিমাম। এটা হচ্ছে ম্যাক্সিমাম, এর উপরে না। আর আলট্রা এনার্জি সেভার যেহেতু দেওয়া আছে এখানে। আর আরেকটা কথা, ওয়ালটনের কোনো প্রোডাক্টে, আমাদের কোনো প্রোডাক্টে কোনো স্টেবিলাইজার লাগে না, কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, অবভিয়াসলি এখানে ভিতরে বিল করা আছে। আপনার যত মানে স্টেবিলাইজারটা বেশিরভাগ নেওয়াই তো হয় আর আপনার ভোল্টেজটা আপ ডাউনের জন্য, বা বজ্র বা পড়লে যেটা মেনটেন করতে পারে, এটা এখানে দেয়াই আছে। এই যে আপনার ওয়াইড ভোল্টেজ ডিজাইন, এটা ভিতরে ডিজাইন করাই আছে। সো কোনো প্রকার ফ্রিজে কোনো ভোল্টেজ হ্যাঁ লাগে না। অনেকে আছে ফ্রিজ বিক্রি করার পরে কিছু টাকা লাভের জন্য স্টেবিলাইজার দিচ্ছে বা ইউজ করতেছে, তাতে কি হবে, এটা যখন এটাতে আর ক্ষতিটা হবে, সেই ক্ষেত্রে কি কোম্পানির লোক যখন যায় দেখবে যেটা স্টেবিলাইজারের কারণে ক্ষতি হয়েছে, সেই ক্ষেত্রে কোম্পানির ওয়ারেন্টিটা বাতিল হওয়ার সম্ভাবনা আছে। আর অবশ্যই যে কোনো পরামর্শের জন্য ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি অবশ্যই রেসপন্স করব। সবচেয়ে ভালো আপনি একটু হোয়াটসঅ্যাপ করে জেনে নিলেন যে এই ফ্রিজটা আছে কিনা, তারপর সরাসরি চলে আসেন কিংবা ভাইকে কনফার্ম করে দেন। তারপর দেখব হচ্ছে 3B0 GDEL মডেল। এটা হচ্ছে আপনার এই কালারটা সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ আমার শোরুমের, এই কালারটা। এই জন্য আমি এই কালারটা সবসময়, হ্যাঁ, আমি সবসময় একটু হাইলাইটটা বেশি করি এটার। এটা ডিজাইনটা অনেক সুন্দর। এটা যদি দেখেন, নর্মালটা যদি দেখেন, ভিতরটা দেখেন, এর ভিতরে ভেজিটেবল র্যাক থেকে শুরু করে সব আছে। এটাও 341 লিটার একটা ফ্রিজ। এটা প্রাইস পড়বে হচ্ছে 46,290 টাকা। এই এটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে 36,600 টাকার মতো আসবে। এটা 36,600 টাকা। জি, কত লিটার ছিল? 341 লিটার। এটা 41 লিটার। তারপর আমরা দেখব হচ্ছে এরপর যদি আমরা দেখি 3A2 GDXX মডেলের একটা ফ্রিজ। এটাও 312 লিটার একটা ফ্রিজ। এটাও 50-50 ফ্রিজ, বড়র মধ্যে। অনেকেই বলে যে আমি লম্বা ফ্রিজ লাগবে না, একটু ছোটর মধ্যে মোটা, একটু সাইজে বেশি লাগবে। তো দেখা যাচ্ছে যে হ্যাঁ, পাশে একটু চওড়া লাগবে। তো তাদের জন্য এটা দেখেন, এটাও ডিজাইনটা অনেক সুন্দর, মোটামুটি 50-50 ফ্রিজ। এটা হচ্ছে আপনার নন ইনভার্টার একটা ফ্রিজ। এটা হচ্ছে 43,990 টাকা এটা ফ্রিজটা। এটা আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে 34,800 টাকার মতো। 34,800 টাকার মতো। যাদের কিনা একটু লম্বার চাইতে হচ্ছে, স্পেসটা বেশি দরকার, তারা এটা দেখতে পারে। হ্যাঁ, তারপর আমরা দেখবো হচ্ছে ছোটর মধ্যে ইনভার্টার। অনেকেই বলে মিডিয়াম বা ছোটর মধ্যে ইনভার্টার আছে কিনা, আসলে খুব সচরাচর খুব কম হয় বা হয় না। এটা হচ্ছে ছোটর মধ্যে ইনভার্টার। হ্যাঁ, এটা হলো 282 লিটার একটা ফ্রিজ। এটা মডেল নাম্বারটা সবাই মনে রাখবেন, 2H2।
হ্যাঁ এটা মডেলটা, মডেল না বলতে পারলে আপনি স্ক্রিনশটটা শেয়ার করলে আমি আপনাকে করতে পারবো অবশ্যই। আর এটাতেও সেম মোটামুটি অনেক বড় স্পেস, এটা 282 লিটার একটা ফ্রিজ, 265 লিটার পর্যন্ত ইউজ করতে পারবে। তারপর হচ্ছে বরফের ক্লিনিং আছে, তারপর আপনার এখানে ভেজিটেবল র‍্যাক আছে, সব আছে। আর এগুলো খুব খুব হেভি এগুলো। এটা প্রাইস পড়ছে হচ্ছে আপনার 43,000 সামথিং, 43,000, এটা এক্স্যাক্টলি আমার মুখস্থ নাই। 43,000 বা এটা নতুন মানে জাস্ট ঢুকানো হয়েছে কিছুক্ষণ আগে, এই জন্য ট্যাগটাও লাগানো হয়নি। এটা হ্যাঁ এটা 21%, 34,700 টাকার মতো আসবে। 34,700 টাকা আপনি ইনভার্টার ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এক্স্যাক্টলি। তারপর যদি আমরা দেখি এদিকে যদি আসি, তারপর দেখবো হচ্ছে মানে এটা একটা মানে আসলে পুরো একটা আপনার কি বলে আর্ট ফ্রেমের মতো, আপনার ফ্লাওয়ার বেসের আসলে ফ্লাওয়ার বেস বা আপনার ফ্লাওয়ারের যে আমরা ছবিগুলো বাসায় রাখি, এটা আসলে রাখার কোনো দরকার নেই। এটা মানে একদম একটা ফুলের বাগানের মতোই লাগতেছে, পেইন্টিং করা। এক্স্যাক্টলি। আপনার এটা হচ্ছে 3x7 307 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ এটা হচ্ছে ভিতরে অনেক স্পেস। এটা যদি দেখি এটা হলো 50-50-র মধ্যে না, এটা 45 to 55 এরকম পড়ে। এটা অনেক বড়, ভিতরটা অনেক চওড়া, অনেক চওড়া। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে এটাও পড়বে হচ্ছে 43,990, ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 34,700 টাকার মতো আসবে এটা মাত্র 34,700 টাকা। তারপর যদি আমরা ভিতরে দেখি, আসলে জায়গা স্বল্পতার কারণে সব মডেলের সবকিছু রাখা সম্ভব হচ্ছে না, কিন্তু লেটেস্ট যেগুলো কাস্টমারের চাহিদাতে, সেই চাহিদাটার কথা চিন্তা করে আমরা সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রাখার ট্রাই করছি, যেগুলো বেশি রানিং। এরপর দেখো 3D8 GDEL মডেলের একটা ফ্রিজ, এটাও একদম 3D প্রিন্টের ভিতরে, আপনার টিউলিপ ফ্লাওয়ার মেবি যদি আমার ভুল না হয়। এটা হচ্ছে 348 লিটার একটা ফ্রিজ, এটা খুব রানিং একটা ফ্রিজ। এই সাইজের ফ্রিজগুলো হিউজ স্পেস। এটাও সেম ওয়ারেন্টি গ্যারান্টি সেম আছে। এটা হচ্ছে আপনার 46,990, এটা আফটার ডিসকাউন্টে 37,600 টাকার মতো আসবে। তারপর দেখবো হচ্ছে সবচেয়ে বড় ফ্রিজ, যেটা 3F5 লম্বার ভিতরে, হ্যাঁ ইনভার্টার 2150। এটা হচ্ছে আপনার 3F5 ইনভার্টার। এটা যদি দেখেন 380 লিটার, হিউজ স্পেস। 380 লিটার, অলমোস্ট 6 ফিট হাইট, অনেক বড়। এটা 6 ফিট। এটা হচ্ছে আপনার আল্ট্রা এনার্জি সেভার দেওয়া আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 48,990 টাকা। এটা ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 39,000 টাকার মতো আসবে। আচ্ছা, अराउंड 39,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 6 ফিট। তারপরে দেখো 3F5 এর নিউ এডিশন 3F5 DD টাচ ডিসপ্লে। টাচ ডিসপ্লে আসলে এই প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, আজকে আছে কালকে নাই। সো অনেকেই বলেন যে এই প্রোডাক্টটা কেন নেই, যেমন এর আগে 3D8 DD ছিল কোম্পানির কাছে, এখন বর্তমানে নাই, সবার কাছে নাই। সো এই প্রোডাক্টগুলো আসলে এতটাই লিমিটেড, আর কোম্পানির কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না দেখে এই প্রোডাক্টগুলো আহামরি আমরা ওরকম ধরনের পার্সেন্ট দিতে পারি না, বা কারণ আমাদের কেনাই অনেক দামে বেশি পড়ে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো অনেক চাহিদা, তো কোম্পানি সেই দিকে লক্ষ্য রেখে দেখা যাচ্ছে আমরা 20টা চাইলে আমাদের 2টা দেয় কোম্পানি। সো এটা হচ্ছে আপনার রেট হচ্ছে 51,090 টাকা। এটা আসলে ওরকম ভাবে কোনো ডিসকাউন্ট নাই। তারপরও আপনার ব্লগ থেকে যারা আপনার নামটা মেনশন করবে অবশ্যই তাদের জন্য 10% ডিসকাউন্ট আমি রাখছি। স্পেশাল ফ্রিজ যেটা কিনা কোথাও পাচ্ছেন না সেটাই পেয়ে যাচ্ছেন 10%। এটা হচ্ছে টাচ সিস্টেম আছে, এটাও 380 লিটার ভিতরে, এটার যেমন ওইটাও সেম, দেখেন একদম সেম টাচ একদম ফুল ব্ল্যাক। এটা মিররের দরকার হবে না আপনার, আর নন ফ্রস্ট, হ্যাঁ না নন ফ্রস্ট সরি ফ্রস্ট, এগুলা কোনো মিররের আপনার প্রয়োজন হবে না। আচ্ছা, অনেক তো বড় দেখলাম, এখন একটু ছোটর দিকে যাই নাকি? আমাদের কিন্তু বাংলাদেশে বেশিরভাগ আছে মধ্যবিত্ত। আচ্ছা, ছোটর মধ্যে যদি আমি দেখি, যে একটু আগে আপনাকে 2S2 দেখালাম, ছোটর মধ্যে ইনভার্টার, ওটার আরেকটা মডেল 2S2 GDEL, হ্যাঁ ইনভার্টার, ছোটর মধ্যে ইনভার্টার, ডিজাইনটা খুবই সুন্দর 3D প্রিন্টের ভিতরে 2S2। এটা প্রাইস পড়বে হচ্ছে 43,990, আফটার ডিসকাউন্ট এটা প্রাইস আসবে হচ্ছে 34,700 টাকার মতো। হ্যাঁ, এটা 282 লিটার, ভিতরে স্পেসিফিকেশন সেম আপনার। এখনো দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন, আর অনেকে মনে করতে পারে ভাইয়া এত ডিসকাউন্ট দিচ্ছেন এগুলা ইউজড ফ্রিজ কিনা, না ডেফিনেটলি না, আপনারা অবভিয়াসলি চেক করে নেবেন, যেভাবে ইচ্ছে সেভাবে চেক করে নেবেন। তারপরে আমরা ছোটর দিকে যাব, একবারে ছোট 1D4, এটার চেয়ে তো ছোট আছে 1B6 850, ওটা 20,000 আফটার ওটা 25,000 সামথিং, ওটা ডিসকাউন্টে
600 বা 500 এরকম সামথিং আসবে। ওইটা আসলে এখন বর্তমানে আমার কাছে আমার ডিসপ্লেতে নাই, কিন্তু আমার গোডাউনে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, চাইলে দেওয়া যায়। অনেকেই বলতে পারে যে ভাই এত কমে প্রোডাক্ট দিচ্ছেন, অনেকেই ফোন দেয় এটা কি অরিজিনাল আর ডুপ্লিকেট, অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই একটু ক্ল্যারিফাই, যদি কিছু মনে না করেন এটা কি আসলে অরিজিনাল। সেই ক্ষেত্রে অরিজিনালের জন্য আমি তাদেরকে দেখাইতে চাচ্ছি এই যে ওয়ারেন্টি কার্ডটা, এটার মধ্যে সব কিছু দেওয়া আছে। আচ্ছা, ওয়ালটনের হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিউআর কোডে স্ক্যান করে এটা আপনি চেক করে নিতে পারবেন। এটার মধ্যে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থেকে শুরু করে যে আপনার ফ্যাসিলিটিস কোম্পানি আপনাকে দিচ্ছে সেটা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, কমে দেওয়ার মেইন কারণ হচ্ছে যে কাস্টমার জানি আমাদের দিকে আসে। কাস্টমার অবশ্যই আজকে একদিনের জন্য না, কাস্টমার যখন আমার কাছে একটা ভালো প্রোডাক্ট পাবে সে বারবার আসবে আমার কাছে। ইভেন একবার যারা আমার কাছে অনেক কাস্টমার আছে, যেমন আজকেও দুপুরবেলা আসলো একজন, যে একবার নিছে উনি এরপর থেকে কখনো আসে না, জাস্ট ফোনে অর্ডার করে দিছে, প্রোডাক্ট চলে গেছে বাসায়। হ্যাঁ, আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অন্য সবাই হচ্ছে একটাই রিকোয়েস্ট সবার কাছে, যে কেউই আমাদের ডিসকাউন্টের পর কাইন্ডলি সবার কাছে হাম্বেল রিকোয়েস্ট আমার, কেউ দামাদামি করবেন, এরপরে আমাদের কিছু দেওয়ার মতো কোনো অপশন থাকে না। হ্যাঁ, দিয়ে দিতাম। হ্যাঁ, কোনো কিছু, হ্যাঁ যদি আমার কাছে অপশন থাকতো। অনেকেই বলে যে এরপরে এটা দিব, এরপরে ওটা দিব। ভাই এমআরপি দেখে তারপর করেন। সবাই যে অরিজিনাল দিচ্ছে আবার সবাই যে ডুপ্লিকেট দিচ্ছে এমনও না, ভালো খারাপ মিলেই দুনিয়া। বাট কেউ এরপরে দামাদামি করে আমাদেরকে লজ্জা দিবেন না। তারপর দেখবো 2A3 GD XX এর মডেল। হ্যাঁ, এটা হচ্ছে 213 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ, রেড হট বলি আমি এটাকে, আমি নিজে পার্সোনালি রেড হট বলি। সো এটা হচ্ছে আপনার 50-50 ফ্রিজ, একদম 50-50 ফ্রিজ। এটা প্রত্যেকটার সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে, এটা কোনো প্রয়োজন নাই। দেখি এটা দেখেন, ভিতরটা অনেক সুন্দর, অনেক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 34,790 টাকা, 34,790। এটা ডিসকাউন্ট হবে 27,400 সামথিং আসবে। আচ্ছা, মাত্র 27,400 টাকা। হ্যাঁ, এটা দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা, দুইটা কালার। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 2B3 GDEL মডেলের একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার 223 লিটার একটা ফ্রিজ, 219 লিটার পর্যন্ত আপনি কনজিউম করতে পারবেন। যে আর্কটিক কুলিং আছে, এটার ভিতরে ভেজিটেবল র্যাক আছে, ইভেন স্পেশাল হচ্ছে এটা ডিপে লাইট আছে। আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে লাইটটা কিন্তু রয়েছে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 200, এটা প্রাইস পড়বে হচ্ছে 36,290 টাকা। এটা আফটার ডিসকাউন্ট 29,000 টাকার মতো আসবে। 29,000 টাকা। হ্যাঁ, আমরা দেখবো হচ্ছে ON-F3, একটা সেম প্রিন্টের মধ্যে, খুব আলাদা একটা প্রিন্টের মধ্যে একটা মডেল। এটার মধ্যে এটার মধ্যে দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, একটা গোডাউনে আছে, একটা এখানে আছে। সো এই কালারটা হচ্ছে এটা হচ্ছে 176 লিটার একটা ফ্রিজ, ছোট ফ্যামিলির জন্য যাদের। তারপর এটাও 50-50 একটা ফ্রিজ, যদি দেখেন খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে কিন্তু ওয়ালটনের অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেওয়া রয়েছে। আপনারা জেনুইন প্রোডাক্ট পাচ্ছেন, আর বিশেষ কথা হচ্ছে হোম ডেলিভারিতে ফ্রি পাচ্ছেন ঢাকার মধ্যে। আর বাংলাদেশের 64 জেলায় মাত্র 1000 টাকার মধ্যে ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এটা ডিসকাউন্টে রাখবো, এটা হচ্ছে 31,490, এটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে 24,900 টাকার মতো। 24,900 টাকা। আসলে এক সময় কিন্তু কেউ ফ্রিজের কথা বললেই 30, 35, 40,000 টাকা লাগতো। এখন আপনি 20-25,000 টাকায় ভালো ভালো ফ্রিজ পাচ্ছেন। এখন এরপরে আমি যেটা দেখাবো, অনেকেই আমাদেরকে বলে ভাই আপনার নন ফ্রস্টের মধ্যে একটা বড় বড় ফ্রিজ, ছোটর মধ্যে নন ফ্রস্ট নাই। অবশ্যই আছে, নন ফ্রস্ট মানে বরফ জমবে না যেটা। এটা হচ্ছে ছোটর মধ্যে নন ফ্রস্ট, 2A7 মডেল। 2A7 মডেলের মধ্যে এটা GDEL মডেল একটা, যেটা হচ্ছে আপনি দেখেন এটা হচ্ছে টোটালি নন ফ্রস্ট একটা ফ্রিজ। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ট্রে, এটা কোনো বরফ জমবে না, এটা বাতাসের মধ্যে আপনার খাবারটা ঠান্ডা রাখবে। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে 38,490 টাকা। এটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 30,400 টাকার মতো আসবে। 8,000 টাকাই লেস করে দিচ্ছি আমরা। 8,000 টাকা ডিসকাউন্টে ওয়ালটন ফ্রিজ। তাছাড়া মোটামুটি সবই দেখানো হলো। এছাড়া আমাদের এখানে আরো অনেক মডেলের ফ্রিজ আছে, বাট যারাই আমাদেরকে নক দিবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ব্লগটা ভালো মতো দেখে অবশ্যই নক দিবেন। অনেকে দেখা যাচ্ছে ব্লগ দেখে কালারগুলো ঠিক মতো চাচ্ছে, বা কালারগুলো ঠিক মতো আমি দিতে পারছি না, এরকম না। কালার কোম্পানির কাছে যেটা আছে অ্যাভেলেবেল, যেটা আছে আমি সেটা আপনাকে দিতে পারবো। আপনার যেটা আছে সেটা, হ্যাঁ এক্স্যাক্টলি, লেটেস্টটা দিতে পারবো। বাইকের মডেল অনেকেই দেখা যাচ্ছে আগের মডেলের ছবি দিয়ে বলতেছে ভাই এটা দেন, ভাই ওইভাবে দিলে আমি দিতে পারবো না। আপনার জাস্ট শুধু লিটারটা বলেন আমাকে, আমি লিটার অনুযায়ী আপনাকে কালার দিতে পারবো। বলেন বা হচ্ছে যেগুলো দেখালাম স্ক্রিনশট পাঠান ভাই। হ্যাঁ এক্স্যাক্টলি। সো আলটিমেটলি হচ্ছে সবার কাছে একটাই রিকোয়েস্ট যে সবাই একটু ব্লগটা ভালো মতো দেখবেন, অবশ্যই 100% অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার ট্রাই করবেন। আর অবশ্যই আমার কাছ থেকে আসলে আমি যতটুকু সম্ভব
ততটুকু তো করেই দিলাম, তারপরে যতটুকু সম্ভব। দেখা যাচ্ছে অনেক সময় যে 20 25 30 হ্যাঁ খুচরা টাকাটা ওইটা আমরা ধরি না, সো ওই টাকাটা আমরা ধরবো না ইনশাআল্লাহ। আর অবশ্যই এখান থেকে 100% ভালো এবং অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, একটু গ্যারান্টি দিতে পারি। আর আমার স্পেসটা ছোট, আমার শোরুমের স্পেসটা ছোট হওয়ার কারণে একটু দেখা যাচ্ছে আমি সব প্রোডাক্টগুলো ঠিক মতোভাবে ডিসপ্লে করতে পারছি না বা আমার কাছে আসতেছে না। সো এমন না যে আমার কাছে প্রোডাক্ট নেই, প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার গোডাউনে যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে। আমি হয়তো গোডাউনে নিয়ে ব্লক করানো সম্ভব না, কারণ গোডাউনের অবস্থা এত পরিমাণ ফ্রিজ ঢুকানো, ওইখানে ঢুকে ব্লক করার মতো কোনো সিচুয়েশন থাকে না আমাদের। যেহেতু একটা ডিসকাউন্ট দিতেছি, স্টক হাতে আছে বলেই কিন্তু দিতেছি। এক্স্যাক্টলি, সো এটা অবশ্যই স্টক শেষ হওয়ার আগে সবাই নক করেন, নেওয়ার চেষ্টা করেন। আর এটা হচ্ছে আবারও বলতে শীতের গরম অফার। আচ্ছা, শীতের গরম অফার কিন্তু ভিউয়ার চলতেছে, যারা কিনা ফ্রিজ কিনতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। তো ভাই আরেকটা কথা, অনেকে অনেক সময় কমেন্ট করে যে হ্যাঁ বাসার নিচ পর্যন্ত যে যাবে বা কুরিয়ার আপনি ফ্রিজটা দিলেন, দেখা যাচ্ছে যেহেতু গ্লাস এটা ভেঙে গেল, তো সেক্ষেত্রে ড্রাইভারটা সেটা লায়াবিলিটিস আমার। আচ্ছা, আপনার সম্পূর্ণ বাসা পর্যন্ত পৌঁছে যাওয়ার আগ পর্যন্ত লায়াবিলিটিস আমার। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ভালো একটা ফ্যাসিলিটি দিতে। যদি ভেঙে যায় অবশ্যই এটা লায়াবিলিটিস আমার। আর যদি ছোটখাটো যে দেখা যাচ্ছে যে হালকা একটু ঘষা খাইছে ওটা, বা দেখা যাচ্ছে ইন্টারনাল কোনো প্রবলেম হয়েছে, মেজর কোনো প্রবলেম হয়েছে, সেই ক্ষেত্রে হবে ওয়ারেন্টি সার্ভিস আছে, কোম্পানি ফ্রি সার্ভিস 1 বছর আপনাকে হোম সার্ভিস ফ্রি দিচ্ছে, আপনার কোনো টাকা দিতে হবে না। তো কোম্পানির আপনি একবার না 10 বার গেলে বললেও যাবে। অনেকেই বলে 64 জেলায় আমি কি সার্ভিস পাবো, 64 জেলার যে কোনো জায়গায় আপনি ওয়ালটনের সার্ভিস পাবেন। এটা প্রত্যেকটা থানায় ওয়ালটনের সার্ভিস সেন্টার আছে। আচ্ছা, তো ভিউয়ার্স মোটামুটি অনেকগুলো ফ্রিজ দেখানোর চেষ্টা করেছি। এছাড়া যদি আপনার কোনো ফ্রিজ পছন্দ হয়ে থাকে যেগুলো হচ্ছে বাজারে অ্যাভেলেবেল বা অন্য কোথাও দেখেছেন, নাকি স্ক্রিনশট শেয়ার করে কিন্তু নিয়ে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। এছাড়া দেখতে পাচ্ছেন অন্যান্য প্রোডাক্ট, যেমন ব্লেন্ডার রয়েছে, তারপর এখানে হচ্ছে রাইস কুকার রয়েছে, তারপর এসি আছে, টিভি আছে, মাইক্রোওয়েভ ওভেন রয়েছে। যদি কারো অন্যান্য প্রোডাক্ট প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।